My dear students, hope that all of you are keeping all by the grace of Almighty. Welcome back to my class. In our today's class, we are continuing sentence connector, and this is our 6th class on sentence connector. So let's start. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমরা সেন্টেন্স কানেক্টর এর উপরে ক্লাস নিচ্ছি। আমরা পূর্বে 5টি ক্লাস নিয়েছি সেন্টেন্স কানেক্টরের। আজকে আমাদের 6ষ্ঠ ক্লাস হতে যাচ্ছে এবং এই ক্লাসে আমরা নতুন কিছু নিয়ম সম্পর্কে জানব। চলো শুরু করা যাক। তার পূর্বে আমি তোমাদেরকে পরামর্শ দেব, তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখবে এবং তোমাদের আইডিয়াটা ক্লিয়ার হবে আসলে সেন্টেন্স কানেক্টরগুলো কিভাবে কাজ করে এবং এর নিয়মগুলো। দেখো এখানে রুল নাম্বার 21 লেখা রয়েছে, first of all, initially, primarily, in the beginning, at the start, in the first place. So এই যে কানেক্টরগুলো রয়েছে, এই কানেক্টরগুলোর মতো ধারাবাহিকতা বা পর্যায়ক্রমিকভাবে কোনো কিছু লিখতে গেলে এই ধরনের লিঙ্কারগুলো ব্যবহৃত হয় এবং এবং এগুলো আসলে সেন্টেন্স এর ভিতরে একটি সমন্বয় করে, যে ঘটনার প্রবাহ রয়েছে সেই প্রবাহটাকে স্টার্ট করে, যে প্রবাহের শুরুটা। সো দেখো এখানে কিছু উদাহরণ রয়েছে, some steps should be taken to control population in the beginning. সো খুব শুরুতেই দরকার পপুলেশন প্রবলেম সলভ করার জন্য কিছু পদক্ষেপ নেওয়া। দেখো আরেকটি উদাহরণ রয়েছে, some steps should be taken to control traffic in Dhaka city. আচ্ছা, এখানে আমরা কিন্তু চাইলে এখানে ইনিশিয়ালি ইউজ করতে পারি, ইনিশিয়ালি আর ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইউজ করতে পারি, আমরা ইন দ্য বিগিনিং অ্যাট দ্য স্টার্ট আমরা ইউজ করতে পারি, ইন দ্য ফার্স্ট প্লেস আমরা ইউজ করতে পারি। সো যে কোনো একটি আমরা এখানে ব্যবহার করতে পারি। ইনিশিয়ালি সাম স্টেপস শুড বি টেকেন টু কন্ট্রোল ট্রাফিক ইন ঢাকা সিটি। দেখো সি নম্বরে দেওয়া আছে, মানে এখানে দুটো দেওয়া আছে, এখানে সবগুলো উত্তরই হতে পারে। ফার্স্ট অফ অল, ইন দ্য ফার্স্ট প্লেস, এনি ভায়োলেশন অফ ট্রাফিক সিগন্যাল মাস্ট বি টেকেন সিরিয়াসলি। সো ট্রাফিক যে আইন, ট্রাফিক যে নিয়ম, সেই নিয়মগুলোকে যদি কেউ ভাঙে তাহলে সর্বপ্রথম সেটাকে খুব সিরিয়াসলি নিতে হবে। তারপর দেখো আরেকটা ধরনের হচ্ছে ইনিশিয়ালি or at the start, primarily, in the beginning, it might be difficult. সো বলা হচ্ছে প্রাথমিকভাবে এটা কঠিন হতে পারে, শুরুতে এটা কঠিন একটা ব্যাপার হতে পারে। সো আমাদের মনে রাখতে হবে কোনো কিছুর শুরুতে, কোনো একটা ঘটনার প্রবাহের শুরুতে যদি সেখানে সেন্টেন্স কানেক্টর বসাতে হয় তাহলে আমরা এগুলো বসাতে পারি। ফার্স্ট অফ অল, ইনিশিয়ালি, প্রাইমারিলি, ইন দ্য বিগিনিং, অ্যাট দ্য স্টার্ট, ইন দ্য ফার্স্ট প্লেস। চলো আমরা পরবর্তী রুলটি দেখি। রুল 22, always, usually, generally, as usual, most often, very often, frequently, sometimes, at times. সো এগুলো আসলে মাঝে মাঝে বা সবসময় বা সাধারণত, হ্যাঁ, খুব ঘন ঘন বোঝাতে এগুলো ব্যবহার করা হয়ে থাকে, এই কানেক্টরসগুলো ব্যবহার করা হয় এবং যা প্রায় মাঝে মধ্যে ঘটে, হ্যাঁ, বা যে এই ধরনের জিনিসগুলোকে কানেক্ট করতে আমরা এই কানেক্টরসগুলো ব্যবহার করতে পারি। দেখো এখানে এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে, I do not like him, আমি তাকে পছন্দ করি না, but he comes here frequently, কিন্তু সে এখানে খুব ঘন ঘনই আসে। সো এই যে তার আধিক্যতা, আসার যে ঘনত্ব বা আসার সে বারবার আসতেছে, হ্যাঁ, এই বিষয়টাকে কিন্তু ফ্রিকুয়েন্টলি দ্বারা বোঝানো হয়েছে। দেখো nothing can cure him, he takes drugs frequently. সো কোনো কিছুই তাকে সুস্থ করতে পারবে না, তাকে আরোগ্য করতে পারবে না, কারণ সে খুব ঘন ঘন ড্রাগস নেয়। তারপরে দেখো, they have defeated us this time, they cannot defeat us always. সো এটা একটা সময়ের অর্থে ব্যবহার করা হয়েছে, অলওয়েজ। সো এই যে এই ব্যাপারটাকে আমরা অ্যাড করতে এটা ব্যবহার করতে পারি। হি ইজ ভেরি সিম্পল অ্যান্ড পোলাইট ম্যান অ্যাজ ইউজুয়াল। সাধারণত যেভাবে থাকে, যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সে খুব সিম্পল, খুব সাদামাটা এবং খুবই ভদ্র একজন মানুষ। তারপর দেখো একটা দেওয়া আছে, হি, এখানে সবগুলো ইউজ করা হয়েছে।
বোঝানোর জন্য যে আসলে একটা সেন্টেন্স কানেক্টরের উত্তর কিন্তু একটাই সীমাবদ্ধ না, এটার অনেক কয়টা উত্তর হতে পারে। বাট আমাদেরকে জানতে হবে যে আসলে কী ধরনের কানেক্টরসগুলো কী ধরনের সিচুয়েশনে ব্যবহার করা হয়, কী ধরনের কানেক্টরসগুলো কী ধরনের ফ্লোটাকে অ্যাড করতে ব্যবহার করা হয়, এটাই জানতে হবে এবং এইগুলো রুলের মাধ্যমে জানানোর চেষ্টা করা হচ্ছে। আমি আশা করব তোমরা সবাই সেটা বুঝতেছো এবং হচ্ছে তোমরা যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখো, হি ইউজুয়ালি, অলওয়েজ, জেনারেলি, অ্যাজ ইউজুয়াল, মোস্ট অফেন, ভেরি অফেন, অফেন, হ্যাঁ, সামটাইমস, অ্যাট টাইমস, গেট আপ ফ্রম বেড আর্লি ইন দ্য মর্নিং। আচ্ছা, সে অধিকাংশ সময় কি সকালবেলা ঘুম থেকে ওঠে। সো এখানে আমরা যে কোনো একটা ইউজ করতে পারি, সবগুলোই কারেক্ট আনসার, যে কোনো একটা আমরা ইউজ করবো, সবগুলো তো আমরা লিখতে পারবো না, আমাদেরকে যে কোনো একটা আনসার করতে হবে। তারপর দেখো রুল 23। আচ্ছা, রুল 23 এবং 24 টোটালি বিপরীতধর্মী। আমি এটা একসাথেই বলছি যে টোটালি দুটি কাজের মধ্যে যদি পরে কিছু হয়, হ্যাঁ, তার সেটার সাথে আফটার হবে এবং আগে হলে সেটার সাথে বিফোর বা প্রিয়র টু দ্যাট হতে পারে। সো এটা আমাদেরকে একটা নতুন একটা টার্ম, প্রিয়র টু দ্যাট। আমরা বিফোর সবাই জানি, কিন্তু প্রিয়র টু দ্যাটও অবশ্যই জানি অনেকেই, বাট এটা অনেকের কাছে হয়তো বা নতুন হতে পারে, প্রিয়র টু দ্যাট। আচ্ছা, তো দেখো, দ্য স্টুডেন্ট কেম টু কলেজ আফটার দ্য বেল হ্যাড রং। সো কি হচ্ছে যে স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা কলেজ এসছে কখন, হচ্ছে ঘন্টা বাজার পরে। সো এই যে আফটার পরে এসছে, তাই আফটার আসছে। এটা খুবই পরিচিত একটা উদাহরণ, দ্য পেশেন্ট হ্যাড ডাইড আফটার দ্য ডক্টর হ্যাড কাম। সো আমার মনে হয় এটা আর বুঝতে তোমাদের বাকি নেই। এখন বিফোরের ক্ষেত্রেও কিন্তু সেম টার্মের একটি উদাহরণ রয়েছে, যেমন দেখো, দ্য পেশেন্ট হ্যাড ডাইড বিফোর দ্য ডক্টর কেম। সো বিফোর মানে আসার আগেই পেশেন্ট মারা গিয়েছে, সো আগেই ঘটে গিয়েছে, তাই বিফোর হয়েছে। উই রিচড দ্য স্টেশন বিফোর দ্য ট্রেন লেফট। হ্যাঁ, ট্রেনটা চলে যাওয়ার পূর্বে আমরা স্টেশনে আমরা হচ্ছে পৌঁছেছি। সো আফটার এবং বিফোর এবং প্রিয়র টু দ্যাট সম্পর্কে তোমরা জানলে, বিশেষত এই শব্দটার ব্যবহার, এই কানেক্টরটার ব্যবহার তোমরা হয়তো বা নতুন শিখলে, অবশ্যই যারা জানো এটা অবশ্যই অনেকেই জানো। দেখো, পরবর্তীতে আমরা দেখি যে কোনো ঘটনা আসলে কিভাবে ঘটতেছে, হ্যাঁ, তার বিবরণের ব্যাপারটা এখানে জড়িত এবং সেটা কিভাবে ঘটছে এটাকে ডিসক্রাইব করার জন্য এই লিঙ্কের গুলো ব্যবহৃত হয়, যেমন দাস ইন দিস ওয়ে, মানে এইভাবে হয়েছে, হ্যাঁ, বা এইভাবে ঘটেছে, এইভাবে বিষয়টা, হ্যাঁ, সংঘটিত হয়েছে, ঠিক ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে ধরন বোঝাতে এই টার্মটা ব্যবহার করা হয়, এই কানেক্টরগুলো ব্যবহার করা হয়, দাস and in this way। আচ্ছা, দেখো, most of the people of our country are illiterate, many of them are lazy and inactive. In this way they become poor। তাহলে কিভাবে তারা পোর হইলো? এর রিজনটা হচ্ছে এইগুলা, যে আমাদের দেশের অধিকাংশ মানুষ হচ্ছে শিক্ষিত নয়। মোস্ট অফ দেম আর লেজি অ্যান্ড ইনঅ্যাক্টিভ, অধিকাংশই তারা অলস এবং সক্রিয় না, তারা খুব একটা কর্মব্যস্ততার ভিতরে থাকে না, এবং এইভাবে বা এই জন্যই দে বিকেম পোর, তারা দরিদ্র হয়ে যায়। দে বিকাম পোর, সরি বিকেম বলেছি আমি, বিকাম হবে, দে বিকাম পোর। They went to the station, তারা স্টেশনে গিয়েছিল। They booked some tickets there, তারা সেখানে কিছু টিকিট বুক করেছিল। Then they reached the station on the certain day. Thus, so দেখো, এই যে thus they started their train journey, এভাবেই তারা তাদের ট্রেনের যাত্রাটা শুরু করে। সো কি হলো, তারা স্টেশনে গেল, they booked some tickets, তারা সেখানে কিছু টিকিট বুক করলো এবং তারা হচ্ছে ওই নির্দিষ্ট দিনে স্টেশনে পৌঁছালো। দাস এইভাবেই। সো এই দাস বলতে কি বোঝাচ্ছে, এই যে আগের ঘটনাগুলো, স্টেশনে গিয়েছিল, টিকিট বুক করেছিল এবং ওই নির্দিষ্ট দিনে তারা স্টেশনে উপস্থিত ছিল এবং এইভাবেই তাদের ট্রেন জার্নিটা শুরু হলো। সো দাস এই কানেক্টরটা কিন্তু এই পূর্ববর্তী ঘটনাগুলোকেই ইঙ্গিত করছে।
আচ্ছা, তার পরবর্তীতে দেখো আমরা আজকে শেষ যেই রুলটি দেখব সেটি হচ্ছে while এবং when, এই দুটি সময়ের সাথে জড়িত এবং আহ, এটার কিছু ব্যাপার আছে আমরা একটু দেখি। দেখো while পরবর্তী ক্লজটি সাধারণত কন্টিনিউয়াস এর হয়। এখন এটা কন্টিনিউয়াস বলতে কিন্তু স্পেসিফিক্যালি বলা নাই কি কন্টিনিউয়াস, এটা কন্টিনিউয়াস হবে, এটা প্রেজেন্ট হতে পারে, পাস্ট হতে পারে। সো when while, দেখো একই সময়ে সংঘটিত দুটি কাজের একটির আগে, হ্যাঁ, এই ধরনের লিঙ্ক আর বসে। আচ্ছা, দুইটা ঘটনা ঘটবে এবং একটার আগে এটা বসবে। যেমন দেখো এখানে উদাহরণ আমরা দেখলে এটা ক্লিয়ার হবে আমাদের কনসেপ্টটা। দেখো when I came to college I saw him, when, সো এখানে টাইম ব্যবহার করা হয়েছে when I came to college I saw him। তো দুটো ঘটনা ঘটেছে, একটা হচ্ছে কলেজে আসা এবং তাকে দেখা। সো দুইটার ভিতরে হচ্ছে একটা কম্বিনেশন আছে এবং টাইম বোঝাচ্ছে, সো এই জন্য এখানে when ব্যবহার করা হয়েছে। তারপর দেখো while I was sleeping, এই যে while এর পরে কিন্তু কন্টিনিউয়াস ফর্ম হবে I was sleeping, এটা পাস্ট কন্টিনিউয়াস এখানে ব্যবহার করা হয়েছে। The phone rang, so while I was sleeping, আমি যখন ঘুমাচ্ছিলাম, the phone rang, কি হলো, ফোনটা বেজে উঠলো। সো এখানে দুইটা জিনিস ঘটেছে, একটা হচ্ছে ঘুমানো এবং একটা ফোন বেজে ওঠা। সো ঘুমানোর সময় কি হয়েছে এবং এটা কন্টিনিউয়াস ফর্মে আছে। এটা মনে রাখতে হবে, while এর পরবর্তী ক্লাসটি সাধারণত কন্টিনিউয়াস এর হয়। Please remember this term and this is very important, okay, to remember. Okay, তাহলে কি হচ্ছে, while I was sleeping the phone rang, he met me while I was going to market। দেখো এখানে কিন্তু while এখানে ব্যবহার করা হয়েছে এবং এটা পরবর্তী সেন্টেন্সটা কিন্তু কন্টিনিউয়াস টেন্স হয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সরি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে। me while, when it was summer, এটা সময় ইউজ করা হয়েছে, ডিরেক্ট সময়। we went on tour, আমরা গ্রীষ্মকালে ট্যুরে গিয়েছিলাম। when the train had left we reached the station, এইটার সময় বোঝাচ্ছে। সো আমরা দেখলাম যে when এবং while সময়ের সাথে সম্পর্কিত এবং এদের একটা বিশেষত্ব রয়েছে, বিশেষ করে while এর, যে এটা এর সাথে কন্টিনিউয়াস ফর্ম হবে। সো আমার মনে হয় তোমরা আজকে ক্লাসটি উপভোগ করেছো এবং বুঝতে পেরেছো। তোমরা যারা আজকে ক্লাসটি বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে আমরা সবাই যেন সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।